আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যেটা দেখাবো আমরা, ঠিক আছে, সেটা হলো আপনার টিভি ভ্যাকুয়াম ক্লিনার। যারা হ্যান্ড ভ্যাকুয়াম ক্লিনার, যাদের আপনার জায়গা সংকট, অনেক বড় ভ্যাকুয়াম ক্লিনার নিতে চান না, অথচ ক্যারি করতেও সমস্যা অসুবিধা, তাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম ভ্যাকুয়াম ক্লিনার। এই ভ্যাকুয়াম ক্লিনারটাকে সবাই আমরা যে নামে চিনি ছিল টিভি ভ্যাকুয়াম ক্লিনার, যেটাকে বলে টিভি ভ্যাকুয়াম ক্লিনার। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটাতে আপনি যা যা করতে পারবেন সেটা আমি আপনাকে এখন দেখাই দিব। কারণ এটাতে আপনার দুইটা অপশন আছে, একটা আপনি চাইলে ময়লা টেনে নিতে পারবেন, ঠিক আছে, আবার ব্লোয়ার অপশনটাও আছে, চাইলে আপনি ময়লাটা আপনি যদি ভেজা থাকে কোনো কিছু শুকাতেও পারবেন। দুই দিকে অপশন আছে। এছাড়াও এখানে আপনি ল্যাপটপ পরিষ্কার করতে পারবেন। এটাতে আপনি চাইলে ওই যে বাসার বাড়ির যে আপনার বেড পরিষ্কার করতে পারবেন, সোফা বেড গুলো মানে চিপাই চাপাই যে ময়লাগুলো থাকে সবগুলো পরিষ্কার করতে পারবেন। এই জন্য বিভিন্ন ধরনের ড্রাইস কিন্তু এখানে আমাদের দেওয়া আছে, যে দেখেন বিভিন্ন ধরনের ড্রাইস কিন্তু এখানে দেওয়া আছে। এই যে যেটা দেখতেছেন না, এটা হলো যে আপনি ল্যাপটপ, কম্পিউটার, পিসি, অনেক সময় অনেক ময়লা থাকে ভিতরে, এগুলো আসে না, এটা দিয়ে আপনি ধরলে এখানে চলে আসতে পারবেন। ছোটখাটো যদি কোনো কিছু করতে চান, এই যে টিভি ভ্যাকুয়াম ক্লিনারে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই যে এটা লাগানোর সিস্টেম হলো জাস্ট এখানে আপনি বসাই দিবেন, এই যে এখানে বসাই দিয়ে জাস্ট লাইনটা দিয়ে দিবেন। আমি আপনাকে দেখাই একটু। যে কোনো ময়লা আপনি একদম এই যে ল্যাপটপ, ক্যালকুলেটার, এই যে ল্যাপটপের ভিতরে এরকম থাকে না, এই যে ল্যাপটপের সুইচ থাকলে এরকম টেনে সব ময়লা নিয়ে আসতে পারবেন। সবগুলো ময়লা চলে আসবে। দেখেন এটা অনেক শক্তিশালী একটি ভ্যাকুয়াম ক্লিনার, এটা আবার বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই শক্তিশালী একটা ভ্যাকুয়াম ক্লিনার, খুবই শক্তিশালী দাদা, খুবই শক্তিশালী। যে কোনো ময়লা একদম নিমেষে তুলে নিতে পারবেন। দেখেন এই যে অনেক ওয়েটেবল জিনিস, দেখছেন চলে আসছে, একদম নিমেষে নিয়ে চলে আসতে পারবেন এটা। আবার এখানে কিন্তু একটা বাতাসের অপশন দেওয়া আছে, ব্লোয়ার সিস্টেম চাইলে আপনি ব্লোয়ারের কাজটা করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমরা একটু আপনাকে দেখাই দিচ্ছি। ব্লোয়ার সিস্টেমটা হলো সর্বপ্রথম এখানে এটা লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে আপনি যদি চান এখানে আরো কিছু অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন আমরা আপনাকে দেখাই, যেখানে বাতাসগুলো যেগুলো দিবেন, বাতাস বের করার জন্য বাতাসগুলো দিবেন। এই যে দেখেন, এই যে এটা না, শক্তিশালী, খুবই শক্তিশালী এরকম। আপনি এই যে দেখছেন, এই যে সব এগুলো একদম খুবই শক্তিশালী একটা জিনিস। এগুলো আপনি এই যে আরেকটা অপশন আমি আপনাকে দেখাই দিই, বেলুন টেলুন চাইলে আপনি চাইলে ফুলাতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে এটা দেখছেন, বাতাস দেখছেন ভাই, ঠিক আছে। এটা আপনি চাইলে বেলুন ফুলানোর কাজে ইউজ করতে পারবেন। কিন্তু এখানে আমাদের লেখা দেখেন, এই যে লেখা আছে, এই যে চাইলে যে বেলুন টেলুন ফুলাতে পারবেন, ঠিক আছে। অথবা আপনার এই যে ল্যাপটপ চাইলে পরিষ্কার করতে পারবেন, এই যে ল্যাপটপ পরিষ্কার করতে পারবেন, বেডশিট কাম বেডগুলো পরিষ্কার করতে পারবেন। ময়লা মাটি, অনেক শক্তিশালী ময়লা মাটি চাইলেও পরিষ্কার করতে পারবেন। গাড়ি পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। এবং কি আপনার ওই যে সোফার আপনি বেডশিটের যে মানে চিপাই যে ময়লাগুলো রয়ে যায়, এগুলো কিন্তু আপনি পরিষ্কার করতে পারেন। এগুলো চাইলে আপনার এটাতে পরিষ্কার করতে পারবেন। তো আজকে এই স্পেশাল সবগুলো দিয়ে অনেকগুলো আইটেম কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে নিচের ময়লা টানতে পারবেন, চাইলে আপনারা এই যে বেলুন ফুলানোর কাজগুলো করতে, এই যে বেলুন ফুলানোর জন্য ডাইসও দেওয়া আছে, চাইলে এগুলো করতে পারবেন। তা আরো অনেকগুলো কাজ দিয়ে আপনি এটা কিন্তু করতে পারবেন। এটার ওয়াট হলো 1000 ওয়াট, আর 1 বছরের ফ্রি সার্ভিস থাকবে। এই যে 1000 ওয়াট, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। মডেল নাম্বার হলো JK8। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন, ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইসে। কারণ যদি আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো যেন সবাই আপনারা ক্রয়ের ক্ষমতায় থাকে। তো এটা রেগুলার আমাদের প্রাইস ছিল কোম্পানি থেকে 5200 টাকা, কিন্তু আমরা এটা একটা অফার বা ধামাকা অফার প্রাইস দিয়ে দেবো। এটা যদি এখন আপনারা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র 3800 টাকা। 3800 টাকায় সারা বাংলাদেশে আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন।